আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল সুইটি চৌধুরী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে একটি চ্যালেঞ্জ নিয়ে আসছি। তো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে অনেক কড়া। এটা হচ্ছে এই যে নাগামরিচ হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। তো দেখি নাগামরিচের ফুচকা চ্যালেঞ্জ আজকে মানে কে জিতে আর কে হারে। হ্যাঁ, যে হারবে তার জন্য তো খেলা শেষে একটি শাস্তি আছে। তো শাস্তিটি দেখার জন্য আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, প্লিজ টানবেন না। তো এগুলা কি খেতে পারবা ঝালগুলা? দেখি অনেক ঝাল, তারপর ট্রাই করব। এই যে দেখুন আপনার বোম্বাই মরিচটা, নাগা মরিচ। তো আমরা এগুলা এই যে এগুলা কাটা আছে এখানে মিক্স করে নিব। অনেক ঝাল মরিচগুলা, তোকে দিয়ে দি না? না, এখানে দাও। বাবারে বাবা কি ঝাল! আজকে অবস্থা শেষ, 12টা বাজবে। দেখি কে শেষ করতে পারে এই মরিচের। তো চলুন শুরু করা যাক। সম্পূর্ণ শেষ করতে হবে, একটাও কিছু থাকা যাবে না। বিসমিল্লাহ। প্রচন্ড ঝাল মরিচগুলো। আজকে তো আমি জিতবো, আজকে আমার ফেভারিট ইন্ডিয়ান পাইনপুরির মতো হোমমেড। মরিচগুলো প্রচন্ড ঝাল। মোট 10টা এখানে ফুচকা ছিল, বলতে ভুলে গেছিলাম। দশটা 20টা ফুচকা ছিল। ইন্ডিয়ান পাইনপুরি, বাহ! উফ, প্রচুর ঝাল। পানি লাগবে, পানি। হাড্ডি লড়াই করে। ও নাগা মরিচ।
So done. তো গাইস এগুলো পরিষ্কার করে আসি। দেখুন আমারটা সম্পূর্ণ শেষ। আমার কিন্তু একটা ফুচকা বাকি, একটুখানি। তো এগুলো পরিষ্কার করে আসি। তো গাইস আপনারা তো দেখলেন আমি আজকে উইনার। তো প্রচন্ড ঝাল ছিল, তো উইনার হয়ে ভালোই লাগছিল। আর নাগা মরিচ মনে হয় সব মনে হয় আমার বাটিতেই ছিল না, সমান সমান দুজনে নিছি। গাইস বিশ্বাস করবে না, প্রচন্ড ঝাল ছিল। তো আমার জিতে আজকে ভালোই লাগতেছে। তো শাস্তি তো ভোগ করতেই হবে। যে তোমার জন্য শাস্তিটা হচ্ছে 5 মিনিট 17 সেকেন্ডে শেষ করছি। হ্যাঁ, আমরা সম্পূর্ণ ফুচকা হচ্ছে 5 মিনিট 17 সেকেন্ডে সম্পূর্ণ শেষ করছি। তো জিতে ভালোই লাগতেছে, আজকের উইনার আমি। তো তোমাকে শাস্তি যে আজকে ফুলকপি খেতে হবে, তাও কাঁচা ফুলকপি। হাসি যেহেতু এখন তো শাস্তি ভোগ করতে হবে। দেখুন প্রচুর ঝাল ছিল, প্রচুর। তাও 10টা 20টা ফুচকা ছিল, যেটা ট্রাই করছি। একটুর জন্য হেরে গেছে, আফসোস। আমি 9টা সম্পূর্ণ শেষ করছি, একটা বাকি ছিল, তাই ও জিতে গেছে। এটা তাড়াতাড়ি শেষ করো। কাঁচা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, আমি খাই নাই কাঁচা কোনো ফুলকপি। ভাই বাচ্ছি কাঁচা ফুলকপি থেকে আজকে। দেখি অনুভূতি কি? ঝাল লাগতেছে, অনুভূতিটা বেশ একটা ভালো না, তারপরও ফার্স্ট টাইম ভালো লাগছে। তো গাইস আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলে এখন নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।